ওয়েলকাম টু ডাইনামিক সিএনসি ডিজাইন হাউস। তো আজকে আপনাদের আমি দেখাবো যখন আপনারা জেডি পেইন্টে কাজ করেন তখন হুট করে কারেন্ট চলে যায়। আসলে অনেক সময় ফাইলটা সেভ করা হয় না। তো অটোমেটিক কীভাবে ফাইলটা অটোমেটিক সেভ থাকবে, সেভ হবে সেটা আজকে আপনাদের দেখাবো। তো প্রথমে জেডি পেইন্ট ওপেন করে আমি কিছু ডিজাইন করতেছি।